হ্যালো বন্ধুরা, আজ আমরা আলোচনা করব নাক ডাকা ও তার প্রতিকার সম্বন্ধে। ঘুমের মধ্যে নাক ডাকা নিঃসন্দেহে বিব্রতকর। এই সমস্যা আসলে কিছু রোগের লক্ষণ প্রকাশ করে। যিনি নাক ডাকেন তার জন্য এটি ঝুঁকিপূর্ণ। গবেষণায় দেখা যায় মধ্যবয়স্ক 40% পুরুষ ও 20% নারী ঘুমের মধ্যে নাক ডাকেন। শ্বাসযন্ত্রের সমস্যা ও অন্য কিছু কারণে মানুষ নাক ডাকতে পারে। তবে নাক ডাকার কারণ ও প্রতিকার সম্পর্কে একটু জানলেই সহজেই বশে আসতে পারে বিরক্তিকর এই বিষয়টি। চলুন জেনে নেওয়া যাক নাক ডাকার কারণগুলি কি কি। ঘুমানোর সময় নাক ও গলা দিয়ে ঠিকমতো শ্বাস বেরোতে না পারলে গলা ও নাকের আশেপাশের টিস্যুগুলো কাঁপতে থাকে, ফলে গর্জন বেরিয়ে আসে ক্ষণে ক্ষণে। চলুন দেখে নেওয়া যাক কি কি কারণে নাক ডাকার শব্দ হয়। ওজন বেশি হলে, শরীরে অতিরিক্ত ফ্যাট টিস্যু জমে গেলে ও পেশি দুর্বল হলে নাক ডাকা শুরু করতে পারেন কেউ কেউ। বয়স বাড়লে, বয়সের সাথে নাক ডাকারও সম্পর্ক আছে। যত বয়স বাড়ে কণ্ঠনালী সরু হতে থাকে, ফলে নাক ডাকা শুরু হয়। শারীরিক গঠন, শারীরিক গঠনের কারণে মহিলাদের থেকে পুরুষরা বেশি নাক ডাকেন। সাধারণত মহিলাদের তুলনায় পুরুষদের শ্বাসনালী সরু হয়, আর এই জন্যেই পুরুষ মানুষের নাক ডাকার সমস্যাও বেশি হয়ে থাকে। নাক ও সাইনাসের সমস্যা, নাকে পলিপ থাকলে বা সাইনাসের সমস্যা থাকলে নাক ডাকা শুরু হতে পারে। মদ্যপান, ধূমপান ও নির্দিষ্ট কিছু ওষুধ খেলে, নিয়মিত মদ্যপান, ধূমপান ও ঘুমের ওষুধ খেলে নাক ডাকা শুরু হয়। এর কারণে পেশিগুলো অতিরিক্ত মাত্রায় ছেড়ে যায়। ঘুমের ধরন, লম্বা টান টান হয়ে শুলেও নাক ডাকে অনেকে। গলার কাছে পেশিগুলো টেনে থাকে না, আলগা হয়ে যায়, ফলে গলা থেকে নিঃশ্বাস বেরোতে অসুবিধা হয়। ঘুমের মধ্যে শ্বাস প্রশ্বাসের গতিপথে কোনো বাধা এলে বাতাস শ্বাসযন্ত্রে কাঁপুনের সৃষ্টি করে, ফলে নাক ডাকার শব্দ হয়। জন্মগত কারণে কারো শ্বাসযন্ত্র সরু থাকে বা চোয়ালের সমস্যা থাকলে ঘুমের মধ্যে নাক ডাকার আওয়াজ হয়। গলার মাংসপেশির নমনীয়তা কমে যাওয়া ও এই সমস্যার একটা কারণ। থাইরয়েডের সমস্যা ও গ্রোথ হরমোনের আধিক্যজনিত রোগের ফলে নাক ডাকতে পারে। চিত হয়ে ঘুমোলে জিভ পেছনে চলে গিয়ে অনেক সময় শ্বাসনালী বন্ধ করে দেয়, ফলে নাক ডাকার আওয়াজ হয়। এবার আমরা আলোচনা করব নাক ডাকা বন্ধের উপায়গুলো সম্বন্ধে। শোয়ার ভঙ্গি বদলান। কাঁধ হয়ে ঘুমালে নাক ডাকার সমস্যা কমে যেতে পারে। চিত হয়ে ঘুমালে গলার পেশি শিথিল থাকে, তাই নাক ডাকার আশঙ্কা বেশি থাকে। তাই যাদের চিত হয়ে ঘুমানোর অভ্যেস তারা কাঁধ হয়ে ঘুমিয়ে দেখতে পারেন নাক ডাকার পরিমাণ কমে যায় কিনা। ধূমপান ছাড়তে হবে। ধূমপানের অভ্যেস থাকলে তা ত্যাগ করতে হবে। ধূমপানের ফলে শরীরে অক্সিজেন ব্যবহারের ক্ষমতা হ্রাস পায়, যার জন্য বাতাস বের হবার পথ সংকুচিত হয়ে যায়। এই কারণে অনেকেই নাক ডাকতে পারেন। মশলাযুক্ত খাবার এড়িয়ে চলুন। পাকস্থলীতে বেশি মাত্রায় অ্যাসিডিটির সাথে নাক ডাকার সম্পর্ক আছে। মশলাযুক্ত খাবার বেশি খেলে অ্যাসিডিটির সমস্যা দেখা দেয়, তাই কম মশলার খাবার খেয়ে পরীক্ষা করে দেখতে পারেন নাক ডাকার পরিমাণ কমে কিনা। অতিরিক্ত ওজন কমান। যাদের ওজন বেশি তাদের উচিত ওজন কমানো। বেশি ওজনের কারণে গলার পথ সরু হয়ে যেতে পারে, যার ফলে শ্বাস নেবার সময় ঘর্ষণের কারণে শব্দ হয়। তাই যাদের ওজন বেশি, শরীর স্থূল, তাদের ওজন কমানো উচিত। শরীরচর্চা। নিয়মিত শরীরচর্চায় রক্তের চলাচল ও হৃৎপিণ্ডের স্পন্দন বাড়ায়, আর এতে করে ঘুমও ভালো হয়। এই কারণে নাক ডাকা কমাতে হলে প্রতিদিন শরীরচর্চার অভ্যেস করা জরুরি। বিছানা পরিষ্কার রাখুন। ঘরে বিছানায় বেশি ধুলাবালি থাকলে শ্বাস প্রশ্বাসের সমস্যা হয় অনেকের। নাকের নালিতে ধুলা সংক্রমিত হয়ে নাকের পেশি ফুলে উঠতে পারে। এ কারণে নাক ডাকার শব্দ হতে পারে। তাই বিছানা ও ঘর ভালো মতো পরিষ্কার রাখা দরকার। জৈবিক কারণ খুঁজুন। নাকের নালিতে পুরু নরম প্রলেপ থাকে, অন্য কোনো কারণে নাকের নালি আংশিক সংকুচিত থাকা এবং জিহ্বার পিছনে বায়ুপথ সংকুচিত থাকা, এই তিনটি জৈবিক কারণে নাক ডাকার উৎস হতে পারে। ঠিক কোনটি নাক ডাকার কারণ তা জানার জন্য একজন নাক কান গলা বিশেষজ্ঞের দেখিয়ে পরামর্শ নিন। দুশ্চিন্তা কমান। ঘুমাতে যাবার সময় দুশ্চিন্তা কমিয়ে ফেলতে হবে, এতে ভালো কাজ দিতে পারে। তাই শোয়ার আগে এমন কিছু করুন যেন সব ধরনের দুশ্চিন্তা ঝেড়ে ফেলে সুন্দর একটা ঘুম দিতে পারেন। তবে বন্ধুরা, এই নাক ডাকার সমস্যাকে কিভাবে স্থায়ীভাবে সমাধান করবেন,
যদি এই নাক ডাকার শব্দের কারণে খুব বেশি ঝামেলা দেখা দেয় বা মাত্রা ছাড়া হয়, তাহলে আপনার উচিত এটার স্থায়ী সমাধানের পথে হাঁটা। একজন নাক কান গলা বিশেষজ্ঞ সার্জনের কাছে যান। এখন অনেক আধুনিক চিকিৎসা দিয়ে এই সমস্যা দূর করা সম্ভব। লেজার রশ্মির মাধ্যমে নাকের ও জিভার পিছনের শ্বাসনালীর সংকুচিত অবস্থা দূর করা যায়। এই অপারেশন খুব বেশি সময় সাপেক্ষও নয়, তবে তা করতে অবশ্যই দক্ষ অস্ত্রোপচার বিশেষজ্ঞের শরণাপন্ন হন। বন্ধুরা, নাক ডাকার সমস্যার চটজলদি সমাধানের জন্য আপনাদের কাছে একটা ডিভাইস এসে গেছে। এটির নাম হচ্ছে অ্যান্টি স্নোরিং ডিভাইস, যা নিমেষেই আপনার নাক ডাকার সমস্যার সমাধান করে দিতে পারে। এটি নাকে ব্যবহার করলে আপনার নাসারন্ধ্রের ভেতরের প্যাসেজগুলোতে আরও বেশি বায়ু প্রবাহিত হতে সাহায্য করবে, ফলে নাক ডাকা বন্ধ হয়। নাক ডাকা সমস্যার সমাধান করে এটি। স্নিপিং অ্যাপনিয়া দূরীভূত করে। নাকের পলিপ সংক্রান্ত সমস্যার সমাধান করে। এটি হালকা এবং ব্যবহার করা খুবই সহজ, আর এটি যে কোনো জায়গায় আপনারা নিয়েও যেতে পারেন। এছাড়া এটি নাকে ব্যবহার করলে পলিউশনের হাত থেকেও আপনারা রক্ষা পাবেন। তো বন্ধুরা, এই ডিভাইসটি আপনারা ব্যবহার করে দেখতে পারেন। খুব তাড়াতাড়ি আপনারা নাক ডাকার সমস্যার সমাধান করতে পারবেন। তো বন্ধুরা, আজ আমরা আলোচনা করলাম নাক ডাকা ও তার প্রতিকার সম্বন্ধে। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন ও কিছু জিজ্ঞাসা থাকলে কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করতে পারেন। আর হ্যাঁ, আমার এই চ্যানেল হেলদি লাইফটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। তো বন্ধুরা, আবার আমি ফিরে আসব নতুন কোনো টপিক নিয়ে, কোনো সমস্যা ও তার সমাধান নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে। নমস্কার।